discuss the Sony Bravia LED TV বা Sony LED TV price in বাংলাদেশ। আমরা Sony টিভির উপরে আজকে একটা রিভিউ দেখব যে Sony টিভির প্রাইসগুলো কেমন আছে বা কি কি ফিচারস এই টিভিগুলো अवेलेबल আছে বাংলাদেশ মার্কেটে। আমরা Sony Samsung টিভি দেখব, তার আগে আমরা একটু ব্র্যান্ড বাজার একটা প্রোমো দেখতেছি আর একটা ডিসকাউন্ট অফার চলতেছে Sony Samsung টিভির উপরে। এখানে দেওয়া আছে যে ব্র্যান্ড বাজার আর এই একটা অফার চলতেছে আপ টু 65% ডিসকাউন্ট, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, সাথে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই অফারটি ব্র্যান্ড বাজার শপে আসতে হবে অথবা বাসায় বসে আপনি কিনতে পারবেন। এই শুধু একটি SMS করার মাধ্যমে। SMS-টি করতে হবে এই নাম্বারটিতে। এখানে দুইটি নাম্বার দেওয়া আছে 01618028590 অথবা 01619550030। এই নাম্বারগুলোতে আপনি ডায়াল করে অথবা মেসেজ করে টিভি কিনতে পারবেন। আমরা সনি টিভির উপর একটু প্রাইস দেখব। আজকে সনি টিভির উপর সনি 4K থেকে শুরু করে 24 ইঞ্চি সবগুলো টিভি এখানে আছে। সনি ব্রাভিয়া আপনার সনি 24 ইঞ্চি LED টিভি, যেটাকে বা মডেল নাম্বার হচ্ছে P412। এটি আপনার 17,900 টাকায় দিচ্ছে তারা, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। 32 ইঞ্চি টিভি আর 302D আর 6D আর সি যেটাই আপনি নেন পড়বে 23,900 টাকায়। আর 32 ইঞ্চি আর 500C এটি একটি ইউটিউব টিভি, ইউটিউব ওয়াইফাই USB বিল্ট ইন একটি LED টিভি, স্লিম মডেল হবে। এটাকে অনেকে সেমি স্মার্ট টিভিও বলে। এটা দাম তারা এখানে দিয়ে রাখছে 29,999 টাকায়। আর নতুন মডেল সনি ব্রাভিয়া 32W602D, এটির প্রাইস 31,500 টাকায় দেওয়া আছে। এটিও খুব চমৎকার একটি টিভি। এই টিভিটার মধ্যে কিন্তু আপনি স্ক্রিন মিররিংও পাবেন, যেটা 500C-তে ছিল না। এই টিভিটাও 2016 সালের মডেল। ইউটিউব ওয়াইফাই অপেরা ব্রাউজার পাবেন, HDMI USB পোর্ট তো কমন। সনির সবচেয়ে জনপ্রিয় মডেল সনি ব্রাভিয়া R352D আর 2C 40 ইঞ্চি LED টিভি। এটির দাম রাখা হয়েছে 34,999 টাকা। এটির ফিচার্স হচ্ছে প্যানেলটি ফুল HD প্যানেল, এবং আপনি যদি এই ফুল HD প্যানেলে করা এই টিভিটি ফুল HD প্যানেল হওয়াতে যেটা সুবিধা হয়েছে, আপনি এবং 100 হার্টজ আপনি ফুল HD যে কোনো ভিডিও সে প্লে করতে পারতেছে। এবং এর সাথে যেটি রয়েছে যে USB এবং HDMI পোর্ট আছে। তারপরে W700C 2015 সালের সবচেয়ে জনপ্রিয় টিভি এটি W700C। তার নিচে আমরা দেখি W650D বা 2D, এটি 42,500 টাকা দেওয়া আছে। তবে এটা এখন বাজারটা মতো আরও একটু কম পাবেন, 40 বা 41,000ও পেতে পারেন আপনি। W43 ইঞ্চি W750D এখন 51,500 টাকা নিতে পারতেছেন। এটিও ইউটিউব ওয়াইফাই অপেরা ব্রাউজার স্ক্রিন মিররিং সাপোর্টেড একটি LED টিভি। W650D 48 ইঞ্চি টিভি দেখতে পাচ্ছি আমরা। 700C দেখতে পাচ্ছি 58,500 টাকা। এই টিভিটি খুবই W700C দেখতে পাচ্ছি আমরা 65,000 টাকা। এটি একটি খুবই জনপ্রিয় একটি টিভি এবং ফুল স্মার্ট টিভি, কারণ 16 সালে কোনো ফুল স্মার্ট টিভি ছিল না। W650D আর 2D 48 ইঞ্চি টিভি বা 40 ইঞ্চি টিভি কিন্তু ফুল স্মার্ট টিভি না। 49 ইঞ্চি W750D নিতে পারতেছেন আপনি 69,000 টাকায়, এবং 55 ইঞ্চি W650D নিতে পারবেন এখন 93,000 টাকা। 50 ইঞ্চি সনি অ্যান্ড্রয়েড 3D, যেটি খুবই জনপ্রিয় একটি টিভি, অ্যান্ড্রয়েড 3D টিভি। এটি আমরা দেখতে পাচ্ছি 95,000 টাকা। আর এটা 43 ইঞ্চিটা আমরা দেখতে পাচ্ছি 63,000-এ। এটি খুবই জনপ্রিয় টিভি। এবং 55 ইঞ্চি W800C 1,14,000 টাকা। পঁয়ষট্টি ইঞ্চি W650C আপনি নিতে পারবেন, আর উনি 1,99,000 টাকায়। এইগুলো সবই আপনার অ্যান্ড্রয়েড 3D স্মার্ট টিভি।
এবং আমরা কিছু 4K টিভিও দেখতে পাচ্ছি এখানে। 4K টিভি যে ফিচার্স ব্র্যান্ড বাজার থেকে যে ধরনের প্রাইস দেওয়া আছে, 43 ইঞ্চি দাম দেওয়া আছে 96,000, 49 ইঞ্চি 4K স্মার্ট টিভি দেওয়া আছে 1,12,000 টাকা। সনি ব্রাভিয়া 55 ইঞ্চি নতুন মডেল যেটা 55X850D 2,25,000 টাকা দেওয়া আছে। এছাড়া আরও কিছু মডেল দেওয়া আছে। ব্র্যান্ড বাজার যেটা বলতে চাচ্ছে বেসিক্যালি 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি তারা দিচ্ছে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি তারা দিবে। এবং আপনি বাসায় বসে টিভিটি কিনতে পারবেন এই দামটা আপনি। আর এছাড়া সনি হোম থিয়েটার এখানে রয়েছে E3100 5:1 হোম থিয়েটার সিস্টেম উইথ ব্লুরে ডিভিডি প্লেয়ার, এটিও এখানে দেওয়া আছে। সনি E4100 নিতে পারেন 5:1 এবং E6100 নিতে পারবেন এবং N9200 সবচেয়ে লেটেস্ট মডেলের একটি হোম থিয়েটার সিস্টেম। আর ব্র্যান্ড বাজারের অ্যাড্রেস হচ্ছে হাউস নাম্বার 3, রোড নাম্বার 3, ব্যাক সাইড অফ সিটি কলেজ। DSLR ক্যামেরা, CCTV ক্যামেরা।